বাবুসোনা অটোমোবাইলস এর গাড়ি দুর্গাপুজো সবাই ঘুরবে। হ্যাঁ, একটা করে ক্র্যাশ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট হবে। যে কোনো শোরুম দিতে পারবে না, একমাত্র বাবুসোনা অটোমোবাইলস। ইঞ্জিন গ্যারান্টি কত বছর? ইঞ্জিন গ্যারান্টি 5 বছর দেবো। 5 বছর ইঞ্জিন গ্যারান্টি 5 বছর। গাড়ি না চলা হলে যে জাদুঘর থেকে আসবে গাড়ি ভাড়া খরচা আমার তরফ থেকে ফ্রি, মাত্র 20,000 টাকায় দিয়ে দেবো। মাত্র 20? মাত্র 20,000 টাকা। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, কামিং টু নিউ আনাদার সেকেন্ড হ্যান্ড বাইক ব্লগস ভিডিও। সো বন্ধুরা, আজকের আমি চলে আসলাম বাবুসোনা অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন, দুর্গাপুজোর স্পেশাল অফার ধামাকা ডিসকাউন্ট নিয়ে। সো বন্ধুরা, আজকে তোমরা এখানে হিউজ কালেকশন দেখছো, হিউজ পরিমাণে কালেকশন। আমি একবার ভিতরের দিকে তোমাদের দেখাতে বলবো। ভিতরে প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, পরপর সব আমরা তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওতে যদি তোমরা ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, অবশ্যই এইরকম ধরনের নতুন নতুন বাইক দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো লেটস গেট স্টার্টেড। ওকে বন্ধুরা, ফাইনালি আবার চলে আসলাম বাবুসোনাদের কাছে। দাদা কেমন আছো? অনেকদিন পর। খুব ভালো রেখেছে, তুমি ভালো আছো? দাদা তোমার আজকের অফারে আর বন্ধুদের মন ভালো করে দেবে আর আমার ভালো করে দেবে। মন তো ভালো করার জন্য বাবুসোনা অটোমোবাইলস আছে। একদম একদম কালেকশন তো দাদা আজকে মানে আজকে সত্যি প্রচুর কালেকশন এনেছো। মানে যে কটা গাড়ি দেখছি পুজোর জন্য একদম আজকের ভিডিও আমরা স্টার্ট করে দেবো। আর বন্ধুদের আজকে ডিসকাউন্ট থাকবে তো? অবশ্যই ডিসকাউন্ট না হলে তো বাবুসোনা অটোমোবাইলস না। আচ্ছা, তার আগে দাদা তুমি জানিয়ে দাও এখানে সব থেকে কম কত টাকার মধ্যে আমরা গাড়ি পেতে পারি? কম কত টাকার মধ্যে গেলে বলতে তুমি 15 থেকে 20 টাকার মধ্যে গাড়ি পাবে। আচ্ছা, তো দাদা বেশি না আর আমরা ভিডিওতে লং টাইম স্পেন্ড করে আমরা ভিডিওটা শর্ট টাইমের মধ্যে বন্ধুদের গাড়িগুলো সব দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো দাদা ভিডিও চালু করার আগে তোমার লোকেশনটা একবার বন্ধুদের শর্টে জানিয়ে দাও। শর্টে বলতে সাউথ শিয়ালদা থেকে যারা আসবেন, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর স্টেশন ট্রেন ধরতে হবে, ধরে জয়নগর মজিলপুরে নামতে হবে। যে জয়নগরের মজিলপুরের মহাবিখ্যাত জয়নগর মজিলপুরে নেমে আমাকে ফোন করলে আমি সব গাইড করে নেবো। ওকে বন্ধুরা, এখন আর সময় না দেরি করে আমরা গাড়িগুলোকে দেখে নেবো। প্রথমে তোমরা যে মডেলটা দেখছো এটা অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল রয়েছে 160, যেটা তোমাদের ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। মডেলটাকে তোমরা দেখে নাও, রেড কালারের মধ্যে রয়েছে, মানে একদম ফ্রেশ লুকের সাথে তোমরা একদম ফ্রেশ কন্ডিশন এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ। দাদা এটা কি ডবল এবিএস? না, এটা সিঙ্গেল এবিএস আছে। সিঙ্গেল এবিএস। আচ্ছা, এখানকার এই যে সেন্সরটা কি রয়েছে, এটা মিটার ড্রাইভ? মিটার ড্রাইভ, হ্যাঁ হতে পারে। তবে বন্ধুরা এটা কমেন্ট করে তোমরা জানাবে। দেখে নাও, ডিসের সাথে এবিএস মডেল তোমরা পেয়ে যাচ্ছ, কালার একদম ফ্রেশ লুকের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে, রেড কালারের সাথে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অল্প চলা গাড়ি আছে। গাড়ি একদম ঝাঁকানাকা গাড়ি পাবে, ঝাঁকানাকা। দাদা আজকের তাহলে অফার ডিসকাউন্ট কি থাকছে? অফার ডিসকাউন্ট বলতে দুর্গাপূজার অফার তো চলবে বললাম। হ্যাঁ, এটা আমি দাম রেখেছি 80,000 টাকা। 80,000 টাকা 2021 এর দিকের গাড়ি আছে, 80,000 টাকা দাম রেখেছি সম্পূর্ণ দুর্গাপূজার অফারের জন্য। 5,000 টাকা ডিসকাউন্ট। 5,000 টাকা। আর বিপ্লব দা ভিডিও দেখে আসলে তো ফের 1,000 টাকা ডিসকাউন্ট। 1,000 টাকা, হ্যাঁ, মানে সম্পূর্ণ এটা 74,000 টাকায় ফাইনাল। 74। অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা ডিসকাউন্ট। ধামাকা ডিল করে দিচ্ছি। ধামাকা মানে দুর্গাপূজা অফার দেবো বলেছি না, আর অনেকদিন পরে তো ভিডিও এসেছি। অফার না দিলে বাবুসোনা অটোমোবাইল বলে মানাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে 73,000 হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখে নাও 73,000 হয়ে যাচ্ছে। দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো, হিরো ম্যাক্স স্কুটার আমরা দেখাবো। বন্ধুরা দেখে নাও, কালারটা দেখলে তোমাদের মানে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একখানা গাড়ির কালার রয়েছে। গাড়ি রেখেছি সব ভালো ভালো কালেকশনের গাড়ি রেখেছি। হ্যাঁ, সব দেখাই যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের সাথে মডেলগুলো আমরা সামনে পেয়ে যাচ্ছি। দাদা এবার বলো, এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের মডেল? এটা 2019 এর এন্ডের গাড়ি আছে। 19 এর এন্ডের গাড়ি, 2018 এর শেষে 19 এর এন্ডের গাড়ি আছে। এটা আমি দাম রেখেছি 45,000 টাকা। 45,000 টাকা দাম রেখেছি। এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 40 ফাইনাল। 5,000 ডিসকাউন্ট 40 হয়ে যাবে ফাইনাল। ওকে বন্ধুরা, দেখে নাও 5,000 ডিসকাউন্ট 40 হয়ে যাবে। দাদা নেক্সট মডেল তো আবারও খুবই সুন্দর একটা, মানে ডিমান্ডেবল একদম। আজকে তোমার কাছে প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল মডেল ছাড়া আমি রাখি না। আমি মানে গাড়ি যা রাখবো একদম সব ঝাঁকানাকা গাড়ি রাখবো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ওকে, প্রথমে আমি এই যে মডেলটা বন্ধুদের দেখাবো, এটা রয়েছে হন্ডা, এটা কি সাইন এসপি BS6 এর এসপি সাইন বন্ধুরা, BS6 এর এসপি সাইন তোমাদের দেখাবো। সামনে আছে টায়ার কন্ডিশন দেখিয়ে দাও বন্ধু। কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, কালার পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর লেভেলের একটা গাড়ি রয়েছে। ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করবো, জাস্ট আউটলুকটাকে তোমরা দেখে নাও, খুবই একটা সুন্দর গাড়ি। BS6 এর মডেল বন্ধুরা, এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছে। দাদা বলো কোন সালের কি দাম রাখবে? এটা 2020 এন্ডের গাড়ি আছে। 20 এন্ডের গাড়ি, এটা সামথিং 16,000 চলা গাড়ি আছে। 16,000 মাত্র। গাড়িটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গাড়ি আছে, ফ্রেশ, একদম ফ্রেশ। এটা আমি দাম রেখেছি 70,000 টাকা। আচ্ছা, 70,000 টাকা দাম রেখেছি, মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট করে 67,000 টাকায় ফাইনাল। 67,000 টাকায় ফাইনাল হয়ে যাবে। ওকে, দেখে নাও বন্ধুরা, 67,000 হয়ে যাচ্ছে।
নেক্সট মডেলে আমরা দেখিয়ে দেবো পালসার রয়েছে 125। এটা কি BS6 এর মডেল বন্ধুরা দেখে নাও। 125 পালসার, 125 সিসি মডেল রয়েছে, ফুললি ব্ল্যাক একদম কত সুন্দর একটা মডেল তোমরা দেখে নাও। প্রত্যেকটা গাড়ি তোমরা এখানে ফ্রেশ কন্ডিশনের সাথে শুধু তেল ভরলেই চালাতে পারবে, তেল ভরবে চালাবে। আমার গাড়ি বাবুসোনা অটোমোবাইলস এর গাড়ি দুর্গাপূজায় সবাই ঘুরবে। হ্যাঁ, তেল ভরবে আর দুর্গাপূজায় মস্তি করবে। ওকে, তো দাদা এখন বলে এটা কোন সালে? এটা 2021 এর এন্ডের গাড়ি আছে। 21 এর এন্ডের BS6, 2021 এর এন্ডের BS6 এর 100 কত কিলোমিটার অনেক চলেছে? এটা মাত্র 16000 রান করেছে। 16000 রান করেছে। এটা আমি দাম রেখেছি 60000 টাকা। 60000। এটা সরাসরি 4000 টাকা ডিসকাউন্ট করে 56000 টাকায় ফাইনাল। 56 তোমার ভিডিও দেখে কেউ আসলে আরো 1000 টাকা আরো ডিসকাউন্ট। 55 ফাইনাল। 55। ওকে বন্ধুরা দেখে নাও, 55 125 একদম ফ্রেশ লুকের সাথে BS6 এর মডেল হয়ে যাচ্ছে। নেক্সট মডেল দাদা যেটা রয়েছে BS4 SP BS4 সর্বদাই বন্ধুরা খুঁজেই থাকে। হ্যাঁ, কারণ এটা তো ব্র্যান্ড হয়ে গিয়েছে, সর্বদাই বন্ধুরা খুঁজেই থাকে। BS4 সার্ভিস মানে এর তো 60 মাইলেজ পেয়ে যাবে। বন্ধুদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো যে কি লুক রয়েছে, তোমরা দেখে নাও। ব্যাক সাইডে দেখানো যাচ্ছে না, পরপর গাড়িগুলো সব রাখা রয়েছে এবং তোমরা তো পেন্ট দেখেই বুঝতে পারছো গাড়িটা কি লেভেলের থাকতেই পারে বন্ধুরা। দেখে নাও, ডিজিটাল আর অ্যানালগের সাথে তোমরা মিটার পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডে টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, দুটো টায়ার কন্ডিশন দেখে দাও, সামনে টায়ার কন্ডিশন বন্ধুদেরকে দেখিয়ে দাও। এবার বলবো কোন সালের? এটা 2019 এর এন্ডের মডেল আছে। ওকে, এটা আমি দাম রেখেছি 58000 টাকা। 58। এটা সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট করে 53000 টাকায় ফাইনাল। 53 টাকায় ফাইনাল। ওকে বন্ধুরা দেখে নাও, 53000 টাকায় এত সুন্দর একখানা মডেল তোমরা পেয়ে যাচ্ছ দাদা। নেক্সট মডেল চলে আসছি অ্যাপাচি RTR 160। বন্ধুদের মন জুড়িয়ে দেওয়ার গাড়ি, রেড কালার মানে তো মন জুড়িয়ে দেওয়ার গাড়ি এনেছি, একমাত্র ছাকানাকা গাড়ি এটা। হ্যাঁ একদম, আর রেড কালার মানে সব বন্ধুদের পছন্দ হবে, তাই কি না? একদম একটু দেখানোর আমি চেষ্টা করব। তোমরা দেখে নাও, টায়ার কন্ডিশন ডবল ডিস আছে। ব্যাক সাইডে এখানে টায়ার কন্ডিশনটা দেখে গাড়ি আছে। দাদা গাড়িটার মধ্যে ধুলো পড়ে আছে, সার্ভিস করা হয়নি? সার্ভিস করা হয় না। এই ধুলোগুলো পড়ে আছে, একটু সার্ভিস করে দেবে, জলপল মেরে একটু ভালো করে সার্ভিস করলে তার গাড়িটা দেখতে হবে না কি কন্ডিশন আছে। কালার তো এমনি বন্ধুরা দেখেই বুঝতে পারছো ভিডিওর মধ্যে। তো বলো এখন কোন সালের আর কি দাম রাখবে? এটা 2017 এন্ডের গাড়ি আছে। ওকে, 17 এন্ডের গাড়ি আছে। এটা আমি দাম রেখেছি 55000 টাকা। 55, 2000 টাকা ডিসকাউন্ট করে 53000 টাকায় ফাইনাল। 53। ওকে বন্ধুরা, 53000 টাকা এত সুন্দর একখানা গাড়ি তোমরা দেখে নাও। আর বন্ধুরা প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট দেখানোর চেষ্টা করবো, হয়তো অনেক গাড়ি আমি ভুলে যাচ্ছি। ঠিক আছে, তোমার দাদাকে SMS করবে, সবগুলো দেখিয়ে দেবে। ঠিক আছে, অবশ্যই। এবার দাদা আমি সুপার স্প্লেন্ডার i3s মডেলে চলে আসবো দাদা। এই মডেল এটা 1 মাসের গাড়ি আছে, মাত্র 1 মাস। যারা নতুন গাড়ি শোরুমের পুজোর জন্য যেতে চাচ্ছ, তারা বাবুসোনা অটোমোবাইলসে যোগাযোগ করলে নতুন গাড়ি পেয়ে যাবে। সেকেন্ড হ্যান্ড নামে নতুন গাড়ি, নাম্বার প্লেট হয়নি। বাড়ি থেকে নিয়ে গেলে বন্ধুরা জিজ্ঞেস করলে বলতে পারবে যে আমি নতুন কিনেছি, পুজোর পরে নতুন কিনেছি। একটাও ক্র্যাশ নেই বন্ধুরা, দেখে নাও। একটা করে ক্র্যাশ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট হবে। একটা করে ক্র্যাশ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট। একটা করে ক্র্যাশ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট হবে। যে কোনো শোরুম দিতে পারবে না, একমাত্র বাবুসোনা অটোমোবাইল। ইঞ্জিন গ্যারান্টি কত বছর? ইঞ্জিন গ্যারান্টি 5 বছর দেবো। 5 বছর ইঞ্জিন গ্যারান্টি 5 বছর। ওকে, তো বন্ধুদের একটু আমি দেখাই, ইঞ্জিন গ্যারান্টি তোমরা 5 বছর পেয়ে যাচ্ছ 1 মাসের গাড়ি। দাদা এবার বলবো এই গাড়িটা তাহলে ক্যাশের না ফাইন্যান্স? না, ফাইন্যান্সের আছে, তবে ফাইন্যান্সের সম্পূর্ণ দায়িত্ব আমার। ঠিক আছে, আমার একটা আত্মীয় গাড়ি, তার কোনো একটা অসুবিধার কারণে বিক্রি করে দিয়েছে। ঠিক আছে, এবার বলো দামটা কি রাখবে? এটার দাম রেখেছি আমি 80000 টাকা। 80000 টাকা। এই গাড়িটার সাথে 3টে সার্ভিস ফ্রি রেখেছি। আচ্ছা, একটা নতুন মোবিল রেখেছি। আচ্ছা, ঠিক আছে, এই গাড়িটা আমি 80000 টাকা দাম রেখেছি, এখানে 5000 টাকা ডিসকাউন্ট করে 75000 টাকায় ফাইনাল। অনলাইন বুকিং করলে আরো 2000 টাকা ডিসকাউন্ট, 73000 টাকায় ফাইনাল। ওকে বন্ধুরা, 73000 টাকায় দেখে নাও, একদম মানে শোরুমের গাড়ি বললেই চলে, কারণ 1 মাস গাড়ির বয়স মাত্র 1 মাস, বলতেই পারো এটা শোরুমের গাড়ি, মানে নতুন শোরুমের গাড়ি। 1,06,000 টাকা দাম আছে। i3s মডেল আছে 1,06,000 টাকা। 1,06,000। তারপরে যেই কথাটা হচ্ছে, এখানে তোমাদের লাগানো নেই এখনো, মানে নাম্বার প্লেটও এখনো লাগানো হয়নি, টায়ারে সুতো কাটেনি। হ্যাঁ বন্ধুদের তো দেখিয়ে দিলাম। দাদা এবার নেক্সট মডেলে আমরা চলে আসবো। হ্যাঁ 160, যেটার মডেল মানে প্রচুর চাহিদা। ইয়ং ছেলেরা তো অ্যাকচুয়ালি এইসব গাড়ি খুঁজেই থাকে। ইয়ং বন্ধুদের জন্য সামনে তো পুজো, এইসব গাড়ি তো পুজোয় ঘুরবে না। আশা করি আমার গাড়ি বাবুসোনা অটোমোবাইলসের গাড়ি দুর্গাপূজায় ঘুরবে অবশ্যই। গাড়ির মানে কি বলবো, এই সব গাড়িতে ডিসকাউন্ট রেখেছি, গাড়ি কালেকশন রেখেছি। বন্ধুরা এটা ডবল ডিসের সাথে তোমাদের একটু ভালো করে দেখাই, হন্ডা হর্নেট 160। এটা কি BS4 তো? হ্যাঁ BS4 এর গাড়ি। BS4 এর ডবল ডিস বন্ধুরা। দূরের থেকে তোমরা তো লুক দেখেই বুঝতে পারছো কত ফ্রেশ লুক। এইরকম গাড়ি তো আমরা চাই বন্ধুদের দেওয়ার জন্য। তো দাদা বলো, এত সুন্দর একখানা গাড়ি বাবুসোনা অটোমোবাইলের তরফ থেকে
কোন সালের আর কি দাম রাখবে? এটা 2018 রেন্ডের গাড়ি আছে। ওকে, এটা 2018 রেন্ডের গাড়ি আছে। এটা আমি দাম রেখেছি 57,000 টাকা। 57,000 টাকা দাম রেখেছি। এর সাথেও একটা মোবিল ফ্রি আছে। মোবিল ফ্রি আছে। এটা আমি সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে 54,000 টাকা ফাইনাল। 54। বিপ্লবদার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। আরো এক, মাত্র 53,000 টাকায় তুমি হোন্ডা 100 পেয়ে যাচ্ছ। 2018 রেন্ডের গাড়ি, কোনো শোরুম দিতে পারবে না, একমাত্র বাবুসোনা অটোমোবাইলস ছাড়া। 53,000 টাকায় বন্ধুরা হয়ে যাচ্ছে গাড়ি একদম ফ্রেশ। বন্ধুরা মানে ভিডিও দেখেই বুঝতে পারছো গাড়ি ফ্রেশ। ঠিক আছে, দেখে নাও গাড়ি একদম ফ্রেশ। এখান থেকে গাড়ি নিলে কি করতে হবে? শুধু তেল করতে হবে আর চালাতে হবে, ঘুরতে হবে, আর বাবুসোনা অটোমোবাইলস এর নাম করতে হবে যে না ভাইজান একটা গাড়ি দিয়েছে। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, দুর্গাপূজার সময় যা কালেকশন রেখেছি বন্ধুদের মন জুড়িয়ে দেওয়ার। একদম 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 পারফেক্ট। নেক্সট মডেলে আমরা চলে আসবো। এখানে রয়েছে পালসার 125। একটু ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। গাড়িটা কত সুন্দর, এবিএস এর সাথে আছে। গাড়িটা এবিএস এর সাথে আছে। এবিএস এর সাথে মাত্র 7 মাসের গাড়ি আছে। নতুন বন্ধুরা যারা শোরুম থেকে গাড়ি নিতে চাচ্ছ, বাবুসোনা অটোমোবাইলসে চলে আসতে হবে। নতুন গাড়ি না নিয়ে এখান থেকে নিতে হবে নতুন গাড়ির মতো। মাত্র 7 মাসের গাড়ি, মানে এই গাড়ি নিয়ে কন্ডিশন তো কিছু বলারই নেই। কিছু বলার নেই। গাড়ি একদম 5 বছর ইঞ্জিন গ্যারান্টি পাবে। 5 বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো। আচ্ছা, কোনো শোরুম দিতে পারবে না। 5 বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো, ক্লাস প্লেট ছাড়া। ওকে, ক্লাস প্লেট ছাড়া সমস্ত গাড়ি ইঞ্জিন গ্যারান্টি পাবে। এখন বলো, এই যে এত সুন্দর একখানা গাড়ি, মাত্র 7 মাসের গাড়ি, বন্ধুরা দেখেই বুঝতে পারছো। ঠিক আছে, কত সুন্দর একখানা গাড়ি। তাহলে দাম কি বেশি করে রাখবে? না, দাম বেশি বলবো না। তাহলে দাম লিখছ, দামের উপর তো 2,000 টাকা ডিসকাউন্ট, মানে এর বলে ডিসকাউন্ট। ঠিক আছে, এটা আমি মানে অ্যাকচুয়ালি ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে পুজোর জন্য। পুজোর অফার দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা যাতে বাবুসোনা অটোমোবাইলসে কন্ট্যাক্ট করতে পারে। হ্যাঁ, বলো। এটা আমি দাম রেখেছি 80,000 টাকা। আচ্ছা, এটা আমি পুজোর অফারে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে 77,000 টাকা ফাইনাল। 77। অনলাইন বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, আরো 1,000 টাকা। আর তোমার ভিডিও দেখে আসলে তো বলতে হবে না আরো 1,000, আরো 1,000। অবশ্যই। তাহলে সম্পূর্ণ 75,000 টাকায় ফাইনাল। 75 ওকে বন্ধুরা, 75 এর দেখে নাও, মাত্র 7 মাসের গাড়ি। ঠিক আছে, নাম্বার প্লেটটাকে দেখাই, আমি বড্ড ভুলে যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, বন্ধুদেরকে নাম্বার প্লেটটা দেখে নাও 7 মাসের। আর হর্নেটটা যত সম্ভব দেখাইনি, আবার দেখিয়ে দিই, হর্নেটটাও দেখে নাও। ঠিক আছে, নেক্সট মডেল এবার চলে আসি। এটা রয়েছে হন্ডারি মডেল। কি মডেল দাদা এটা? হন্ডা সিবি সাইন হিট মডেল। হন্ডা সাইন, হ্যাঁ, হিট মডেল আছে। হন্ডা সাইন হিট মডেল, তাই তো? বন্ধুদের একটু দূর থেকে দেখাবো। কোনো গাড়ি এখানে সার্ভিস করা নেই আছে। পিছনের টায়ার কন্ডিশনটা দেখে বন্ধুদের আবার একটা কথা বলছি, নোটিস করো, এখানে কোনো গাড়ি সার্ভিস করে তেল পলিশ মেরে চকচকে করা নেই, যেমন আছে তেমন। মানে এর উপরে যদি আমরা তেল পলিশ মারি, এর থেকে ডবল গ্লেজ দেবে কিনা, ডবল গ্লেজ। তো বন্ধুদের একটু আমি দেখাই, জাস্ট টায়ার কন্ডিশন ব্যাক সাইডে দেখে নাও। সাইন গাড়ি, কত সুন্দর একখানা গাড়ি। এর সাথে হিট মডেল গাড়ি আছে। সামনে রয়েছে ডিস। বন্ধুরা সামনে ডিস, একটু ভালো করে তোমাদের দেখাই। সামনে ডিস মডেল রয়েছে, আর মডেলটা দেখলেই পছন্দ হবে। সিবি সাইন এটাকে বলা হয়। দাদা দামটা এবার শুনবো তো? এটার দাম রেখেছি তো আমি মাত্র অফার মাত্র আমি 38,000 টাকা দাম রেখেছি। মাত্র একটা সিবি সাইন হিট মডেল ডিসের সাথে 38,000 টাকা দাম রেখেছি। 2016 শেষে 17 রেন্ডের গাড়ি। আচ্ছা, এটা আমি দাম রেখেছি 38,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 36,000 টাকা। 36। আর অনলাইনে কেউ যদি বুক করে, আর তো 1,000 টাকা ডিসকাউন্ট আছে, আরো 1,000, মানে তোমার জন্য, আমার জন্য। তাহলে দাম কত আসছে? 35,000 টাকাই ফাইনাল। মাত্র 35,000। ওকে বন্ধুরা, 35 হয়ে যাচ্ছে। দাদা এখন আমরা শোরুমের ভিতরে আমরা গিয়ে বন্ধুদেরকে দেখাবো আরো কত সুন্দর সুন্দর আমাদের এখানে গাড়ি রাখা রয়েছে। ঠিক আছে, আগে বলি বন্ধুরা, বাবুসোনা অটোমোবাইলে আসবে আর সুন্দর সুন্দর গাড়ি নিয়ে চলে যাবে, তেল ভরবে আর চালাবে। তো এখন আমরা দাদা দেখে নেবো ভিতরে যে গাড়িগুলো রয়েছে এখানে শোরুমের ভিতরে। প্রথমে আমরা এক সাইড থেকে দেখাই নাকি? হ্যাঁ, এক সাইড থেকে দেখাই গ্ল্যামার থেকে। হ্যাঁ, বন্ধুদের তো গ্ল্যামার খুবই চাহিদা। তেলের রাজা, তেলের রাজা। একটু ভালো করে দেখাই, কত তেল মাইলেজের কিং গাড়ি। ব্যবসায়ীদের লোকেরা সম্পূর্ণ এইসব গাড়ি খুঁজেই থাকে, মিল করতে পারে না। সব শোরুমে এসব গাড়ি পাবে না, একমাত্র বাবুসোনা অটোমোবাইলস। নতুন অবশ্যই দেখতে তো পাচ্ছ। বন্ধুদেরকে দেখিয়ে দাও ভালো করে টায়ারের কন্ডিশনটা কেমন আছে। তোমাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখে নাও। এসব গাড়ি নিতে হলে বাবুসোনা অটোমোবাইলসে ভিজিট করতে হবে, তাহলে সমস্ত রকম গাড়ি পাওয়া যাবে। ওকে, বলো এখন এই গাড়িটা দেখলাম, যেটা গ্ল্যামার গাড়ি দেখলাম, এটা কোন সালের আর তুমি কি দাম রাখবে? যেহেতু গাড়িটা তো দেখতে পাচ্ছ পুরো ডানা কাটা পরি, একদম ঠিক আছে, রেড কালারের সাথে পেয়ে যাবেন। এটা 2019-এর রেন্ডের, মানে 19-এর শেষের 20-র দিকের গাড়ি আছে। এটা আমি দাম রেখেছি 55,000 টাকা। 55। সরাসরি বিপ্লবদার ভিডিও দেখে কেউ আসলে 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 52,000 টাকাই ফাইনাল। পুজোর অফার, ধামাকা অফার চলবে আজকের। বন্ধুরা 52 তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ, দেখে নাও কত সুন্দর একখানা গাড়ি। দাদা নেক্সট মডেলে আমরা চলে আসবো। আবারও রয়েছে অ্যাপাচি RTR 160। জাস্ট বন্ধুরা মডেলটা দেখে নাও। দাদা এখানে এইটা লাগানো নেই না ভেঙে আছে? ওটা ভেঙে নেই, ওটা মানে
ওটাকেও আসলে বন্ধু যদি খারাপ থাকে কোনো বন্ধু ওটা নিলে আমি চেঞ্জ করে দেবো। তো ওকে বন্ধুরা দেখে নাও, গাড়িটা অ্যাপাচি আরটিআর 160 মডেল রয়েছে, মন জুড়িয়ে দেওয়ার একটা গাড়ি ম্যাট ব্লু কালারের সাথে। প্রথমে কালারটাকে তোমাদের ভালো করে দেখাবো, 160 ম্যাট ব্লু কালার। দাদা BS4 না 6? BS4 এর গাড়ি, না সরি এটা BS3 এর গাড়ি আছে। BS3 এর গাড়ি, ডবল ডিস। একটু ভালো করে ডিসটাকে ছিল, গাড়িটা খুব সুন্দর যত্নই রেখেছিল। ডিসটাকে তোমরা দেখে নাও, ডবল ডিসের গাড়ি রয়েছে। কালার তো দেখেই তোমরা বুঝতেই পারছো, খুব মহব্বতের সাথে গাড়িটা ছিল। মিটার কনসোল সব দেখে নাও, একটু দূরের থেকে দেখাবো। জাস্ট কালার একদম দারুণ একটা কালার, তোমরা দেখেই বুঝতে পারছো। দাদা এইবারে তোমার বলতে হবে এই গাড়িটা পুজোর অফার ডিসকাউন্ট এটা তোমার 2017 রেন্ডের গাড়ি আছে। ওকে, গাড়িটা ঝাঁকানাকা গাড়ি, দেখতে তো পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, এই গাড়িটা আমি দাম রেখেছি 55,000 টাকা। ওকে, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে 53,000 টাকায় ফাইনাল। আর বিপ্লবদার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ফাইনাল, আরো 1,000 টাকা এক্সট্রা। ওকে বন্ধুরা, আরো 1,000 টাকা এক্সট্রা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। নেক্সট ইয়ামাহা R15S মডেল। এটা তো পুজোর জন্য একদম ঘরের পারফেক্ট। একদম ইয়ং বন্ধুরা মানে ঘুরবে, ঝাঁকানাকা ভাবে ঘুরবে, ঠিক আছে দাদা। মানে এটা কি বলতো, পুজোই তো একটু বন্ধুরা গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে, তাই না? R15 ভার্সন S তো বন্ধুরা একটু ঘুরবে ভালো করে। তোমরা দেখে না, একদম পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে। একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন দেখি, ডবল ডিসের সাথে আছে। টায়ার কন্ডিশন দেখে নাও, খুবই ভালো রয়েছে। সবকিছু ভালো করে তোমাদের দেখাবো। গাড়ির যে প্যানেল রয়েছে, তোমরা তো কালার পেন্ট কন্ডিশন দেখেই বুঝতে পারছো। একটু দূরের থেকে তোমাদের দেখাবো, দূরের থেকে দেখে নাও। এখানে যে স্টিকারগুলো রয়েছে তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো, হালকা স্টিকারের উপরে ক্র্যাশ রয়েছে, ওটা কাজ হয়ে যাবে বা তোমরা করে নেবে। হ্যাঁ, কোনো দামও পড়ে না, যেহেতু অফার ডিসকাউন্ট সব কিছু পেয়ে যাবে। সামনে ডিস, ডবল ডিস রয়েছে। দাদা এবার বলো তো, এত সুন্দর একখানা গাড়ি, 2018 রেন্ডের গাড়ি আছে। 18 আমি দাম রেখেছি 58,000 টাকা। 58, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে 55,000 টাকায় ফাইনাল। 55,000 টাকায় ফাইনাল। ওকে বন্ধুরা দেখে নাও। দাদা একটা রিকোয়েস্ট করবো, এত সুন্দর একখানা গাড়ি তো দেখে আমি আর থাকতে পারলাম না। আমার রিকোয়েস্ট, পুজোর বন্ধুদের ঘোরার জন্য আরো 1,000 টাকা তোমার রিকোয়েস্টে ডিসকাউন্ট। হ্যাঁ, এইটাই আমার মনের কথা তুমি বলে দিয়েছো বন্ধুরা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট। তাহলে কত হয়ে যাচ্ছে বলো তো? মাত্র 54,000 টাকা। 54,000 শোরুম দিতে পারবে না, একমাত্র বাবুসোনা অটোমোবাইলসে ভিজিট করতে হবে আর ভালো ভালো কালেকশন নিয়ে ঘুরতে পারবে। গাড়িতে তেল ভরতে বা চলে যেতে হবে। অবশ্যই শুধু তেল ভরবে আর পুজোই ঘুরবে। একদম। তো দাদা এবার নেক্সট মডেল আমরা দেখে নেবো। এখানে রয়েছে ইয়ামাহা FZ ভার্সন 1 না 2? এটা ভার্সন 2। FZ ভার্সন 2 বন্ধুরা। সামনে ডিসটাকে দেখে নাও, সামনে রয়েছে ডিস, টায়ার কন্ডিশন এবং লুকটা তোমরা দেখে নাও, খুবই একটা সুন্দর গাড়ি। এই গাড়িটা যত সম্ভব 50-এর উপরে মাইলেজ। এটা তোমার 50 মাইলেজ তুমি ধরে রাখো, 50 মাইলেজ পাবে। আচ্ছা, যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে চালানোর পরে এখন যা অবস্থা রয়েছে, অন্তত 45 তো দেবে অবশ্যই। তবে 50 ধরে রাখতে বলেছে কেন, 45 না 45 তো দেবে অবশ্যই। 50 বলেছে এই কারণে, বেশিও দিতে পারে কমও দিতে পারে, ঠিক আছে। সিরিয়াস ভাবে বললে আবার বন্ধুরা বলবে যে তুমি এরকম বলে দিয়েছো, এটাও একটা কথা খেলাপ হয়ে যায়, বাইরে জিনিস না। তবে 50 ধরে রাখো। 50 BS4 এর গাড়ি আছে, BS4 এর মডেল বন্ধুরা, গাড়ি আছে। কালার তো একদম মানে একদম চকচকে, একদম গাড়ি যে কটা গাড়ি আছে সব তো একদম দানা কাটা পরি। স্প্লিট সিটের সাথে বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডের কন্ডিশন দেখে নাও। দাদা এবারে আমরা শুনবো এত সুন্দর একখানা গাড়ি, তাহলে কি দাম রাখবে বলো? এটা 2018 শেষের 19-এর দিকের গাড়ি হবে। এটা আমি দাম রেখেছি 58,000 টাকা। 58, এটা 58,000 টাকা দাম রেখেছি। বিপ্লবদার ভিডিও দেখে কোনো বন্ধু যদি আসে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 55 ফাইনাল। 55 ফাইনাল বন্ধুরা দেখে নাও, 55,000 টাকায় এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট লুক, কালার, পেন্ট কন্ডিশন দেখলেই তোমরা বুঝতে পারবে গাড়িটা কি কন্ডিশন। ওকে, কন্ডিশন না আসলে, বন্ধুদেরকে না আসলে বুঝতে পারবে না কি কন্ডিশনে গাড়ি। একবার বাবুসোনা অটোমোবাইলে ভিজিট করতে হবে। গাড়ি নিতে হবে না, বন্ধুদেরকে বারবার বলছি গাড়ি নিতে হবে না, একবার এসে ঘুরে যাও। আরে ঘুরে যেতে তো কোনো মানা নেই, ঠিক আছে। আসলে গাড়ি না চয়েস হলে যে যত দূর থেকে আসবে, গাড়ি ভাড়া খরচা আমার তরফ থেকে ফ্রি, ঠিক আছে দাদা। যেহেতু অনেকদিন পরে আমি এসেছি বন্ধুদের সামনে ভিডিও করতে, তাই অফার না দিলে দুর্গাপূজার সময় তো বন্ধুরা খারাপ ভাববে না। গাড়ি ভাড়ার খরচ তো পেয়ে যাচ্ছে, আর খরচ পেয়ে যাচ্ছে, দুপুরে আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো অবশ্যই। আর গিফট তো সাথে রয়েছে, সেগুলো আমরা লাস্টে জানাবো। লাস্টে একটা তো ধামাকা অফার রেখেছি, অফারের সাথে তো কি থাকবেই। দাদা নেক্সট মডেল আমরা দেখে নেবো, প্যাশন প্রো মডেলটাকে বন্ধুদের একটু ভালো করে দেখাবো। রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে। ব্যবসায়ীদের মানে কাজের জন্য এসব গাড়ি একদম তেল মাইলেজ, যারা পার ডে অন্তত পক্ষে 50 থেকে 100 কিলোমিটার রান করে তাদের জন্য একদম মাইলেজ কিং গাড়ি এগুলো। মাইলেজ গাড়ি সব মাইলেজ কিং একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, জাস্ট কি কন্ডিশন রয়েছে দেখে নাও। ওকে দাদা এবার বলো তো
কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো? এটা 2017 এন্ডের গাড়ি আছে। 17 রেন্ডের 2017 এন্ডের গাড়ি আছে। এটা আমি দাম রেখেছি 38,000 টাকা। 38 সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, 35 এ ফাইনাল। 35 এ ফাইনাল। ওকে 35 এ ফাইনাল বন্ধুরা। মডেলটা দেখে নাও, প্যাশন প্রো, মানে মাইলেজের কিং, মাইলেজ কিং। দাদা নেক্সট মডেল টিভিএস এর মডেল, এটা কি মডেল? টিভিএক্স স্টার সিটি আছে। স্টার সিটি বন্ধুদের একটু দেখাবো, টিভিএস স্টার সিটি মডেলটা দেখাবো, দেখে নাও। এর দামটা আমি ভিডিওর শেষে বলবো, মানে লাস্ট। এটাই তো মেন আমার অফারের গাড়ি না, অফারের গাড়ি ভিডিওর শেষে বলবো। আচ্ছা বন্ধুরা, এটা অফারের গাড়ি রয়েছে তোমাদের, এটা আমি লাস্টে দামটা জানাচ্ছি, তার আগে গাড়িটাকে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। ওকে দাদা, নেক্সট মডেল আমরা দেখে নেবো ইয়ামাহা স্যালুডো। ইয়ামাহা স্যালুডো 110 সিসির গাড়ি। 110 সিসির গাড়ি বন্ধুরা। মাইলেজ এগুলো মানে একদম মানে ব্যবসায়ীদের লোকেদের জন্য, সেলফ থেকে শুরু করে গাড়ি একদম সেখানে কন্ডিশন আছে। বন্ধুদের একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো, কনসাইডেন্টের কন্ডিশন, লুক সবকিছু একদম দেখে নাও, সুন্দর লুকের সাথে পেয়ে যাচ্ছে। দাদা এবার বলো তো, ইয়ামাহা স্যালুডো এই মডেলটা তুমি কোন সালের আর কি দাম রাখবে? এটা 2016 রেন্ডের গাড়ি আছে। ওকে, এটা আমি দাম রেখেছি 28,000 টাকা। 28 এর দাম রেখেছি। এটা 2,000 টাকা ডিসকাউন্ট করে 26,000 টাকাই ফাইনাল। 26,000 বন্ধু দেখে নাও। পুজোর অফারের জন্য বিপ্লবদার ভিডিও দেখে কোনো বন্ধু যদি আসে বা অনলাইন বুকিং করে, তার জন্য 1000 ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকায় ফাইনাল। মাত্র 25। ওকে বন্ধুরা দেখে নাও, মাত্র 25,000 টাকায় তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ। ইয়ামাহার মডেল, মানে ইঞ্জিন কত ভালো হবে। ইঞ্জিন ইয়ামাহার ইঞ্জিন বলতে হবে না, ইয়ামাহার ইঞ্জিন মানে সবসময়। দাদা এবারে তো অফারের গাড়িটার দামটা শুনবো তো। টিভিএস এর এই যে মডেলটা, এই মডেলটা কি মডেল ছিল? টিভিএক্স স্টার সিটি। স্টার সিটি, এবার বলো তো। একদম তেল মাইলেজের কিং। এটা আমি দাম রেখেছি মাত্র 21,000 টাকা। 21,000 টাকা দাম রেখেছি। এটা বিপ্লবদা অনলাইন কোনো যদি কেউ অনলাইন বুকিং করলে এটা আমি মাত্র 20,000 টাকায় দিয়ে দেবো। মাত্র 20,000 টাকা। একদম একদম মানে অফারে ধামাকা ছুটিয়ে দেবো বললাম না, একদম অফার রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, মাত্র 20,000 টাকায় তোমরা এই মডেলটা পেয়ে যাবে। দেখে নাও কত সুন্দর একখানা টিভিএস এর মডেল। ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও। ঢালাই রিং এর সাথে বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও ঢালাই রিং এর সাথে মডেলটা পেয়ে যাচ্ছ। সুন্দর একটা মডেল, মাত্র 20,000 টাকা। ওকে তো দাদা, এই মডেলটা যেটা দেখছি এটা সেলফ রেডি তো? সেলফ রেডি বলতে গেলে এর সেলফে মাত্র 250 টাকার কাজ আছে। কাজটা আমি করিয়ে রাখিনি, তবে বন্ধুরা কেউ আসবে কাজটা আমি করিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা, এবারে জেনে নেবো, বলো তো এখানে অফার, যেটা তুমি বলেছিলে অফার এখানে গিফট কি থাকছে? ডিসকাউন্ট তো প্রত্যেক গাড়ি ডিসকাউন্ট হয়ে গেছে। ডিসকাউন্ট হয়ে গেছে। গিফট গাড়ি নিলে তো হেলমেট কিনতে হবে, ক্ষতি হবে তো মাথায়। ঠিক আছে, তাহলে হেলমেট কোথায় আসতে হবে? বাবুসোনা অটোমোবাইলস ভিজিট করতে হবে, গাড়ি কিনতে হবে, হেলমেট পেয়ে যাচ্ছ, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাচ্ছ। অথচ গাড়ি বৃষ্টি থেকে ভিজলে রং চটে যাবে, তার জন্য গাড়ি চাপা দেওয়ার কভারও পেয়ে যাচ্ছে। গাড়ি চাপা দেওয়ার মানে আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর কি অফার লাগবে বলো? বাড়ি যাওয়া পর্যন্ত তেল, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, গাড়ি কিনলে সেফটির জন্য হেলমেট, অথচ গাড়ি বৃষ্টি থেকে যাতে না ভেজে তার জন্য চাপা দেওয়ার কভার পেয়ে যাচ্ছে। দাদা ফাইন্যান্সটা অ্যাভেলেবেল না? ফাইন্যান্স এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে আশা রেখেছি বন্ধুদের জন্য এইটুকু আশা করতে পারি, ফাইন্যান্স এখন নেই, তবে অবশ্যই হয়ে যাবে। সেটা আমরা ভিডিওর আপডেট দিয়ে দেবো। হ্যাঁ। ওকে, সো দাদা তুমি ভিডিও থেকে এসেছি, ভিডিওটা ভালো করে বন্ধুদেরকে দেখাও, তারপরে ফাইন্যান্সের ব্যবস্থা অবশ্যই আমি রাজি। দাদা এবারে বিষয়টা হচ্ছে, যারা বন্ধুরা দূরের থেকে আসবে, সমস্যা হয় গাড়িটা চালিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছানো, তো সেক্ষেত্রে তুমি কি হোম ডেলিভারির একটা ব্যবস্থা রাখবে? অবশ্যই হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি তো না রাখলে অসুবিধা হবে, হোম ডেলিভারি দিতে হবে। অনেক বন্ধুরা মুর্শিদাবাদ, বাঁকুড়া থেকে ফোন করে, তাদের জন্য তো হোম ডেলিভারি অবশ্যই রেখেছে। ওকে দাদা, এইবারে শুনে নেবো, এখানে যে গাড়িগুলো দেখলাম, গাড়ি শুধু নিলে কি হবে? কাগজপত্র কে দেবে? কাগজ ছাড়া গাড়ি কিনবেন না, তাতে আমার থেকে হোক অন্য কোনো শোরুম থেকে হোক, আগে কাগজ তারপরে গাড়ি। আগে কাগজ তারপরে গাড়ি। কাগজ সম্পূর্ণ বুঝে নেবে, তারপরে গাড়ির টাকা পেমেন্ট করবে। ওকে ঠিক আছে। তো কাগজ সম্পর্কে তুমি কি বলতে চাইছো, মানে কতদিন সময় লাগবে নাম ট্রান্সফার? এবং নাম ট্রান্সফার তো দেখো, সব গাড়ি তো মানে কাগজ কমপ্লিট আছে, এবার নাম ট্রান্সফারে কিছুদিন টাইম দিতে হবে। অনেক গাড়ির ক্ষেত্রে 1 মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, অনেক গাড়ি একটু সময় দিতে হবে। যেমন দেখলে সুপার স্প্লেন্ডারটা, ওটা তো সময় দিতেই হবে, ওটা তো নতুন গাড়ি, একদম সেখানে গাড়ি দেখলে। তো দাদা অনেকে চাইছে, দাদা নাম ট্রান্সফার অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, বা পুরানো গাড়ি কম টাকায় কিনেছি, নাম ট্রান্সফার করবো না, তাহলে পারমিশন কোর্ট পেপার করে দেবো। কোর্ট পেপার এটা বলে অথরাইজ পেপার। আচ্ছা, অথরাইজ পেপারটা সামান্য 1000 টাকা খরচা আছে। আচ্ছা, ওটা আমার কাছে আসলে 800 টাকায় হয়ে যাবে। 800 টাকা, ঠিক আছে। ওটা কি লাইফ টাইম? ওটা নাম ট্রান্সফার না করলেও ওটা মানে মালিক পারমিশন দিয়েছে আপনার চালানোর জন্য, এরকম। মানে যারা 5000 টাকা দিয়ে নাম ট্রান্সফার করতে চাচ্ছ না, তারা ওই অল্প টাকায়
ওই কাগজটা করে নিলে বিন্দাস চলতে পারবে। ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই রাখতে হবে, গাড়ি নিলে তো ড্রাইভিং লাইসেন্স। দাদা এইবার আরেকটা কথা, এখানে প্রত্যেকটা গাড়ি আমরা যে দামটা শুনেছি, তারপরেও এখানে যদি বন্ধুরা আসে অন টেবিল কিছু ডিসকাউন্ট আশা করতে পারে না? অবশ্যই অবশ্যই, আসার জন্য তো বাবুসোনা অটোমোবাইলস। একদমই, বাবুসোনা এখানে সব সময়ের জন্য আশা ভরসা। একদমই একদমই। দাদা এইবার শুনে নেবো বন্ধুরা কিভাবে তোমার শোরুমে এসে গাড়িগুলো নিয়ে যাবে, ডিটেলসে বলো। ডিটেলসে বলতে গেলে বন্ধুদেরকে বলে দিলাম, সাউথ শিয়ালদা থেকে আসবেন, ওকে, লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল ট্রেন ধরবেন, জয়নগর মজিলপুরে নামতে হবে, যে জয়নগরের মজিলপুরের বিখ্যাত, ঠিক আছে। বা নামখানা সাইড থেকে, কাকদ্বীপ সাইড থেকে যারা আসবেন শিয়ালদা লোকাল ট্রেন ধরতে হবে। মথুরাপুরের পরের স্টেশন জয়নগর মজিলপুর। জয়নগর মজিলপুরে নেমে আমাকে ফোন করলে আমি সম্পূর্ণ গাইড করে নেবো। ওকে, ঠিক আছে দাদা, ভিডিও এখানে এন্ড করবো। আর বন্ধুরা তোমাদের বলছি ভিডিও আমরা এখন এন্ড করছি, দেখা হচ্ছে, তোমরা আমাদের শোরুমে আসো, আসলে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন দাদা, টাটা টাটা করে দাও, টাটা।